আসসালামু আলাইকুম ভাই। তো ভাইজান ঢাকা থেকে যাচ্ছে, ইঞ্জিনের সাউন্ড বাজে ছিল, বাইকটা এখনও স্টার্টে আছে। তো ভাইয়ের অনুভূতিটা আমরা শুনি যে আসলে বাইকটা ঠিক হয়েছে কিনা। তো ভাই আপনার অনুভূতি বলেন। ইনশাল্লাহ আগে অনেক সাউন্ড খারাপ ছিল, এখন ভাই কাজ করার পরে ইঞ্জিনের সাউন্ড এত সুন্দর হয়েছে, এটা বলার মতো না। ভাইকে আসলে স্যালুট জানাইতে হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স, আপনারা এই যে পুরাতন সিবিজেড এক্সট্রিম বাইকটা, এই যে বাইকের সাউন্ড শুনুন। এই বাইকটার ইঞ্জিন করার পর 200 কিলোমিটারের মতো চললো। তো বাইক আগামীকালকে ঢাকায় চলে যাবে। তো আমরা ট্যাবেট অ্যাডজাস্ট করে দিলাম। আলহামদুলিল্লাহ বাইকের সাউন্ড 100% অ্যাকুরেট। তো অবশ্যই কমেন্টস করে জানাই দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।